হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নেচার ব্লগ প্রকৃতি। আজকে দিদির বিয়ের সন্ধেবেলা আজক্ষণ তো এখন দিদিকে এসছে মেকআপ ম্যান সাজাতে। এখন দিদি সাজছে। আচ্ছা, আমি কি দিদিকে কোনো গিফট দিয়েছি? হ্যাঁ দিয়েছি, সেই গিফটটা এই ভিডিওর মধ্যেই লুকিয়ে আছে। লাস্ট অবধি দেখতে থাকো, জানতে পারবে আমি তাকে কি গিফট দিয়েছি। এই হলো আমার জেঠু, তো জেঠুই করছে আজকে কন্যাদান। এখানে এখন বরের বাড়ির তরফ থেকে আশীর্বাদ করা হচ্ছে। ঢোকা শুধু কাজ করছে, শুধু তো হাস, একবার হাস, হ্যাঁ হাস, হাস একবার হাস। কি হলো? এই ওরম না একদম হেঁটে হেঁটে আসবে। কেন বললো তুমিও ঘুরে কবার? চারবার। এই একবার হলো। দেখবি না কি করবো? ঢুকে গেছে। আরে এটা ঢুকে যাচ্ছে না। টোপরটা খুলবে তো নাকি? তোর মারা বদল হয়ে গেছে। দাও রাখি ভিডিওতে এই প্রথমবার হয়তো আমার এন্ট্রি হয়েছে, যেখানে আমি নিজেকে নিজে দেখতে পাচ্ছি, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। আসল তো লাগবে। ভিডিও আমরা বানাবো। বাজছে একদম হাসিয়ার ধরে না। ঠিক আছে, দেখো বিয়ে করে কেমন লাগছে? তাই পুরোটা রেকর্ড হয়েছে। দেখ কেমন লাগে। তোর গরম লাগছে না? কি বলো তো? ছবি তুলছে, আমরা যে কাজ করছি আমাদের ছবি। আমি তো আমাদের ছবি তুলছি। উঠবে তো। কখন? দুপুরবেলা আমি জানি না, এটা বন্ধ হয়েছে।
ওটাকে খুলে দে আরে হবে না, 1 মিনিট দাও, ওটাকে খোল দে বাবা, মাথা থেকে ক্লিপটা খুলে দে না, আবার ঠিক খুলছে উপরে। হ্যাঁ দে, ও ধরে থাক, ঘুরি ধরে থাক। দিদির বিয়েও শেষ আর আমার ভিডিও শেষ। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের জন্য এইটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার, এবং যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।